আসসালামু আলাইকুম। তাইবা এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আরও একটি ভিডিও আপনাদের মাঝে উপহার দিচ্ছি। আর এই আমার সামনে যে রাজকীয় গেটটি দেখতে পাচ্ছেন, এটি একটি লেজার মেন গেট বা সিএনসি কাটিংও বলতে পারেন, যেটা কিনা আমরা কম্পিউটারের মাধ্যমে কেটে তারপরে কিন্তু এই গেটটিকে আমরা তৈরি করি। সম্পূর্ণই বিদেশি সিস্টেমে আর কি গেটটি বানানো হয়েছে। তো আমরা এই গেটটি কিন্তু দিনাজপুর উপজেলায় পার্বত্যপুর গ্রামে এই গেটটি লাগিয়ে দিয়ে এসেছি। আর এই গেটটি বরাবরই 2 পাল্লার একটি মেন গেট এবং এটার হাইট আছে প্রায় 9 ফিট এবং পাশে আছে 12 ফিট। তো এটা কিন্তু আমরা 2 পাল্লা করেছি। 2টা পাল্লা কিন্তু খুব 2 দিকে খুলে যাবে এবং ছোট কিন্তু একটা পকেট পাল্লাও রেখেছি। আমি আপনাদের ভিতর থেকে দেখাবো যে খুব মোটা মানের কবজাও কিন্তু আমরা এখানে লাগিয়ে দিয়েছি। আর পকেট পাল্লাটা আমরা রেখেছি যাতে একটা মানুষ সচরাচর খুব চমৎকারভাবে যাতায়াত করতে পারে। তো চলুন আমরা একটু ভিতরে গিয়ে আপনাদের কাছ থেকে ভিডিওগুলো দেখাই। তো এই গেটটি আপনারা পেছন থেকে এখন যদি দেখেন যে সামনে যেরকম দেখলেন পেছনে কিন্তু সেরকমই দেখেন। নিচ থেকে উপর পর্যন্ত কিন্তু প্রায় 4টি কবজা ব্যবহার করেছি এক পাশে, প্রায় 1.5 ইঞ্চি মোটা মানের। এবং সিকিউরিটিগুলো যদি একটু দেখেন উপর থেকে নিচ পর্যন্ত প্রায় 5-6টি সিকিউরিটি দেওয়া আছে, 2টি হ্যান্ডেল দেওয়া আছে। গেটটি কিন্তু আমরা সম্পূর্ণ কালার করে দেইনি, এটা ভাইজান কালার করে নেবেন। তো এই ধরনের গেট যদি আপনারা তৈরি করতে চান তাহলে কিন্তু আপনাদের প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1300 টাকা করে। 4 মিলি প্লেট জাহাজের এবং আউট ফ্রেমগুলো হচ্ছে 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি গ্যালভানিশ বক্স করা এবং ওয়াল সাইডে যে আউট ফ্রেম চৌকাটটা আছে সেটা হচ্ছে 2 ইঞ্চি অ্যাঙ্গেল 4 মিলি মোটা। তো বন্ধুরা, এই ধরনের গেট আপনারা চাইলে পেছনে অংশে যদি খোলাও রাখতে পারেন বা চাইলে অ্যাসেজের শিট বা ভোটের মাধ্যমে লাগিয়ে নিতে পারেন। তো যারা কিনা ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে, এবং কমেন্ট করে আমাকে জানাবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।